আসসালামু আলাইকুম। নাজমুল শাহাদাত সাহেব আসছে নিউ মার্কেট থেকে। উনি দীর্ঘ 3 বছর যাবৎ স্কিওলিসিস রোগে আক্রান্ত। তো আজকে আমরা ওনার 3টা সেশন চলতেছে। এর আগে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখিয়েছে। বিভিন্ন ডাক্তার দেখানোর পরে আপনার অনুভূতিটা কী? নাম মোহাম্মদ নাজমুল শাহাদাত। আমি এর আগেও দেখাইছি। আসলে অনেক বছর যাবতই আমার এই সমস্যা, ব্যাক পেইন প্লাস এই পিছনের যে হাড্ডি বাঁকা হওয়ার যে এইটা আর কি, এটা অনেক। স্কোলিওসিস, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এই রোগটা তো আমি ঠিক ওইভাবে বলতে পারি না, কিন্তু অনেক দিন থেকেই আছে। তো এইটা আমি এর আগেও দু এক জায়গায় কাজ করাইছি, কিন্তু আসলে তো আসলে লম্বা টাইম একটু কন্টিনিউ করাটা আমার জন্য সমস্যা হয়েছে। তারপর এসব বিভিন্ন কারণেই আসলে এখন পর্যন্ত সঠিকভাবে আমার এইটা হয় নাই আর কি, সুস্থতা আসে নাই। যে কারণে আমি আবার এখন ইমামউদ্দিন সাহেবের কাছে আসছি। আমার এই বন্ধু ডাক্তার আছে এখানে, তার রেফারেন্সে। তা দেখি ইনশাল্লাহ আমি 2টা সেশন কমপ্লিট করেছি। তা আমার ইদানিং একটু হাঁটু ব্যথা ছিল, তা আমি দেখলাম যে 2 দিন করার পরে হাঁটু ব্যথাটা একটু কমেছে, আমার মোটামুটি কমছে। আর ব্যাক পেন আশা করি ওনার যেভাবে ওনার কার্যক্রম যদি আমি সঠিকভাবে শেষ করতে পারি, হয়তো আল্লাহর রহমত হলে হয়তো আমি এই অনেকটাই হয়তো সুস্থ হতে পারবো, আমার আশা আর কি। জি, ইনশাআল্লাহ উনি পুরোপুরি সুস্থ হওয়ার পরে আমরা আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঘুরেন তো একটু, আরো ঘুরেন, পুরা ঘুরেন।